Hey, what's up, guys? I'm Sam. Welcome to our YouTube channel, MSC Automobiles. Welcome to another new video. So, guys, এ হচ্ছে Probox New Model. So, এটা অকটেনে চলতো। সো এটাকে আজকে আমরা এলপিজিতে কনভার্সন করব। হচ্ছে এটা ইঞ্জিন সাইড সিকোয়েন্সিয়াল সিস্টেমে আমরা কনভার্সন করব ইনটেক ম্যানিফোল্ড ছিদ্র করে, যেটা এই জায়গায় এদিকে আপনার ছিদ্র করে দিব। এটার মাধ্যমে ভিতরে ইঞ্জিনে গ্যাস প্রবেশ করবে। সো দেখি আমরা গাড়ির ইন্টেরিয়ালটা। এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়াল। আগের মডেল থেকে এটা অনেকটা ডিফারেন্স। মিটার বোর্ড, ক্লাইমেট কন্ট্রোল। আগেটা যেমন একটু ন্যারো ছিল, এটা যেমন স্কোয়ার একটা ডিজাইন চলে এসেছে। সো এটা ওভারঅল। আর এটা হচ্ছে মডেলটা হচ্ছে সিট বেলের এখানে দেখা যায়। ট্রাই করতেছি দেখার জন্য। সিট বেলে এখানে মডেলটা লেখা থাকে সবসময়। এটা হচ্ছে 2018 মডেল। এই যে 2018 মডেল, এই জায়গায়। সিলিন্ডার, এটা 100 লিটার সিলিন্ডার কাট দেওয়া হবে, আর এখানে সিলিন্ডারটা সুন্দর করে বসে যাবে। এই হচ্ছে ওভারঅল। সো থ্যাংকস ফর ওয়াচিং গাইস। আমরা এলপিজি, সিএনজি গাড়ির যে কোনো ধরনের কাজ করে থাকি, ডেন্ট, পেন্ট, ওয়ারিং, ইলেকট্রিক, এসি, এভরিথিং। সো আপনি যদি রিজনেবলে ভালো মানের কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। টাটা, গুড বাই।